আপনারা কি কখনো লাল, সবুজ বা হলুদ রঙের এরোপ্লেন দেখেছেন? অন্যান্য যানবাহন যেমন বাস, ট্রেন, গাড়ি আমরা বিভিন্ন রঙের দেখে থাকলেও সাধারণত রং বেরঙের উড়োজাহাজ কিন্তু আমরা কখনোই দেখতে পাই না। আর দেখা গেলেও সেটার সংখ্যা খুবই কম বা হাতে গোনা বললেই চলে। গোটা পৃথিবী জুড়ে অসংখ্য বিমান পরিষেবা প্রদানকারী সংস্থা রয়েছে। প্রতিটি সংস্থার কাছে ছোট বড় নানান আকারের বিমানও রয়েছে, আর সেগুলির বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যও রয়েছে। কিন্তু অন্যান্য সব পার্থক্য থাকলেও একটি বিষয়ে পৃথিবীর সব সংস্থার বিমানে মিল থাকে, আর সেটা হলো বিমানের রং। মন দিয়ে লক্ষ্য করলে দেখা যাবে পৃথিবীর 95%-এরও বেশি যাত্রীবাহী বিমানের রং সাদাই হয়ে থাকে। যদিও বিভিন্ন সংস্থার প্লেনের গায়ে একাংশ জুড়ে অন্য রঙের প্রলেপ বা নকশা বা লোগো থাকে ঠিকই, কিন্তু দেখা যাবে যাত্রীবাহী সব বিমানের মূল রং হয় সাদা। তো আপনার কি কখনো এটা মনে হয়নি যে এত রং থাকতে এত কোটি টাকা খরচ করে যে প্লেন তৈরি করা হয় সেখানে সাদা রঙই কেন করা হয়? তো বন্ধুরা, আসলে বিমানের মূল রং সাদা করার পেছনে একাধিক কারণ রয়েছে। এমনি সব প্লেনের রং সাদা করা হয় না। এর মধ্যে যেমন নিরাপত্তার বিষয়টি জড়িয়ে রয়েছে, সেরকমই আর্থিক কারণও রয়েছে, আর এছাড়াও রয়েছে আরও অনেকগুলি কারণ। তো স্টাডি টিউড পরিবারের আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব বিমানের রং সাদা হওয়ার পেছনের সেই কারণগুলোকে। নাম্বার 1, বিমানের রং সাদা রাখার অন্যতম কারণ বিমানের ভেতরের তাপমাত্রার নিয়ন্ত্রণ করা। গরমের দিনে আপনাদের কেউ না কেউ নিশ্চয়ই বলেছেন যে কালো ড্রেস না পরে সাদা ড্রেস পরতে, তাহলে নাকি গরম কম লাগবে। আর এর পেছনের কারণ হলো সাদা রং সূর্যের তাপ শোষণ করে না, বরং রিফ্লেক্ট করে। সাদা রং সূর্যের তাপের প্রায় 90%-এরও বেশি রিফ্লেক্ট করে দেয়। তাই সাদা রং সূর্যের করা তাপ থেকে বিমানকে রক্ষা করে, ফলে ভেতরের তাপমাত্রাও নিয়ন্ত্রণে রাখতে সুবিধা হয়। নাম্বার 2, প্লেন সাদা রঙের হওয়ায় বিমানে কোনো ধরনের ফাটল বা আঁচড় তৈরি হলে সহজেই তা নজরে আসে, ফলে সেটা নিরাপত্তাজনিত ঝুঁকিগুলোকে দূর করে, এবং কোনো ফাটল বা আঁচড় দেখা গেলে সেটি সঠিক সময়ে মেরামত করা যায়। কিন্তু অন্যান্য রঙে আঁচড় বা ফাটল সহজে হয়তো মিস হয়েই যেতে পারে। নাম্বার 3, উড়োজাহাজে সাদা রঙের ব্যবহার করার আরেকটি অন্যতম কারণ হলো অন্যান্য রঙের তুলনায় সাদা রং করতে অনেক খরচ কম পড়ে। তাছাড়া সাদা রং টেকসইও বেশি, যেহেতু রানওয়ে থেকে শুরু করে আকাশ অবধি বিমান সরাসরি সূর্যের তাপের সংস্পর্শে থাকে, তাই অন্যান্য রং করা হলে তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। কিন্তু সাদা রং অত সহজে নষ্ট হয় না, তাই বিমান সংস্থাগুলির বারবার রং করার খরচও বেঁচে যায়। নাম্বার 4, আরও একটি অবাক করা তথ্য হলো অন্য রঙের তুলনায় সাদা রং হালকা হয়। এটি আপনি হয়তো প্রথমবার শুনছেন, কিন্তু এটাই সত্যি যে সাদা রং করলে বিমানের ওজনও অনেকটা কমে যায়। নাম্বার 5, সাদা রং সহজে নজরে পড়ে। অনেক দূর থেকেও সাদা রঙকে দেখতে পাওয়া যায়। মাটি থেকে হাজার হাজার ফুট উচ্চতায় সূর্যের প্রখর তেজের মধ্যেও সাদা রং সহজে চোখে পড়ে। তাই কোনো বিমান দুর্ঘটনা ঘটলে উদ্ধার কার্যে যুক্ত মানুষেরা অনেক উপরে থেকেও বিমানটিকে শনাক্ত করতে পারে। নাম্বার 6, আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হলো যে পাখিদের আক্রমণ থেকে বিমানকে রক্ষা করা। আপনারা এটা জানেন কিনা আমার জানা নেই, কিন্তু চলতি বিমানে একটি পাখির আঘাতে বিমানটিকে ধ্বংস করে দিতে পারে। আর এক্ষেত্রে পাখিদের থেকে বাঁচতে সাদা রং একটা বড় উপায়, কারণ পাখিরা সাদা রং অনেক দূর থেকেই দেখতে পায়, এবং সাধারণত সাদা রঙের বস্তুর দিকে পাখিরা আকর্ষিত হয় না। ফলে পাখিরা সাদা বিমান দেখে দূর থেকে নিজেদের গতির দিক পরিবর্তন করে নিতে পারে, এবং এর ফলে পাখিরাও সুরক্ষিত থাকে এবং বিমানও দুর্ঘটনা থেকে বেঁচে যায়। তো বন্ধুরা, এই ছিল 6টা প্রধান কারণ যার জন্য এত টাকা খরচ করে বিমান তৈরি করা হলেও সেটিকে সাদা রং করা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই।